ছোট ফেনী নদী, যারা পাড়ে নদীর পাড়ে যারা বসবাস করছে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখন পানি নেমে গেছে। কিন্তু বন্যার সময় এগুলো তো প্রচুর পানি ছিল, এই ঘর বাড়িগুলো পানিতে নিমজ্জিত ছিল। আমি যে রাস্তা ধরে যাচ্ছি, পাশে যারা বসবাস করছে, যারা পাশে থাকছে, বাড়িঘর যাদের রয়েছে, সেখানে বন্যার পানি কিন্তু ঢুকেছে। আপনি এখানে থাকেন? জি জি। আচ্ছা, এই যে বন্যার সময় আপনাদের পানি কতটুকু ছিল? এখানে পানি থল জায়গাতে মনে করেন অন্তত কতটুকু ছিল? 7 ফুট পানি পড়ছে। তা আপনার এই যে বাড়ি, আপনার বাড়িতে এখানে? হ্যাঁ, আমার বাড়ি এখানে। মনে করেন এই বাড়িতে অন্তত বিড়াতে সাবেক বিড়ার উপর মনে করেন অন্তত পক্ষে 3 ফুট পানি পড়ছে। 3 ফুট? তো এখন যখন পানিটা উঠেছে 3 ফুট, তখন কি আপনারা ছিলেন এখানে? আমরা তখন মনে করেন ঘরে ছিলাম না। হ্যাঁ, আমরা তখন রাস্তার উপর বসবাস করছি। রাস্তার উপর চলে গেছে? এখানে যারা বসবাস করেন সবাই রাস্তার উপর চলে গেছে? এখান থেকে অন্তত পক্ষে 20-30 পরিবার যা আছে, 30-40 পরিবার আছে, সবাই রাস্তার উপর চলে গেছে। একবারে এতটুক পানি ফুটছে। এইটুক পানি উঠছিল না? জি জি। কদিন ছিলেন? অন্তত পক্ষে আমরা 1 সপ্তাহ। 1 সপ্তাহ কি পানি নামা শুরু হয়েছিল? এই 1 সপ্তাহ মনে করেন নদীতে তখন জোয়ার আসতো, তখন একটু উড়ি মনে করেন 1-2 ঘন্টা থাকতো, এরপর আবার নামে যেত। আচ্ছা, এই জায়গাটার নাম কি? এই জায়গার নাম হলো যে 5 নং ছদ্মবেশ, ফেনী সোনাগাজী। আমার পার্শ্ববর্তী হলো যে মুসাফুর। আচ্ছা, মুসাফুর এখান থেকে মনে করেন মুসাফুর এখান থেকে হয় 1/2 কিলো পশ্চিমে। এই বন্যার আক্রান্ত হয়ে অসুস্থ হয়েছেন কেউ? হ্যাঁ, হয়েছে অনেক লোক মনে করেন। এতে এই মহিলাটা মনে করেন আর এখানে অন্তত পক্ষে 20 দিন পরে আসছে। এই মনে করেন অন্তত পক্ষে ডায়রিয়া মারিয়ে হয়ে গেছে, ডায়রিয়া হয়ে গেছে। কটা পানি, নুনা পানি, নুনা পানির কারণে অনেক ক্লান্ত হয়ে। তো আপনার খাবার কোথায় পেয়েছেন? আমরা খাবার মনে করেন করলাম না, আমরা রাস্তার উপরে বাড়ির উপরে গিয়েছেন, কিন্তু খাবারটা কোথেকে আসছে? খাবারটা আমরা মনে করেন এখান থেকে সেলডেল নিয়ে গেছি। সেলডেল নিয়ে গেছি বা আত্মীয় স্বজনরা খাওয়াইছে এই পর্যন্ত। আমরা তো রাঁধতে পারি না, ওই দেখেন ওই আমরা এখনো রাঁধতে পারি না। ঘর দুয়ারও অনেক অবস্থা সিরিয়াস। তারপর রাস্তার ফুলুরি বোনসা এগুলা খাইছি আর। ওটা আপনি কোথায় বোনসা পেয়েছেন? কোথায়? রাস্তার উপরে কি বিক্রি করেছে? জি জি। ওখান থেকে কিনে খেয়েছেন? কেউ এসে দিয়ে যায় নাই? না, কোনো ত্রাণ? কোনো ত্রাণ পান নাই আপনারা? তাহলে আপনি এই বাড়িতে কবে এসেছেন? আমি এই বাড়িতে আসি 4-5 বছর হয়ে গেছে। 4-5 বছর। আর বন্যার পরে কখন? এখন আসি। এখন বলতে আজকে? জি। আজকে বন্যার পর আপনার ঘরে ফিরে এসেছেন? আচ্ছা, একটু আসেন, একটু ঘরটা দেখেন, এই ঘরের পরিস্থিতি। যে বন্যার পানি নেমে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পানি, এই ঘরে পানি নেমে যাওয়ার পর অবস্থাটা আপনারা দেখেন। পানি নেমে যাওয়ার পরে কিন্তু এই ঘরটির ফ্লোর কিন্তু এখনো কাদাময়, এখনো কাদা রয়েছে। দেখেন, দেখেন এইগুলা কাদা। এই যে এটা সাবেক বিটা, এই সাবেক বিটার উপর এটা মাটির নুনা মাটি পড়ছে, ফ্যাট পড়ছে, বুঝলেন? এই দেখছেন। আপনি কোথায় গিয়েছিলেন? আমি আমার বাপের বাড়ি গেছিলাম। কোথায়? বাপের বাড়ি কোথায়? বাপের বাড়ি মদিনা আজাদ দইনি। ওখানে পানি উঠে নাই? সেখানে পানি উঠছে, মানে আমাদের মতন কম উঠছে। জি। ওখানে ছিলেন? জি। এখানে তো যেটা আপনি কতদূর পানি দেখে গিয়েছিলেন? এতটুকু। তো আপনি গেছেন কখন? গেছি রাতে 3টা বাজে, বাসি দরিয়া দিয়ে চলে গেছি। সাঁতার কেটে গেছেন? সাঁতার কেটে আপনি রাস্তা উঠেছেন, বেড়িবাঁধে উঠেছেন, তারপরে আপনার বাপের বাড়িতে গিয়েছেন। এই যে আপনি আজকে আসলেন, কিভাবে সংবাদ পেলেন যে আপনার ঘরের অবস্থা কি? ফোন দিছি আর তারা কইছে কি জোয়ার অঙ্গার নাই, পানি নাই। আপনি কে বাড়ির? পানি কতটুকু উঠছিল? তা আপনি পানির সময় আপনার কোথায় ছিলেন? এই যে পানি, কোথাও যান নাই? একটা ঝুঁকি নিয়ে বসেছিলেন? কারণ আপনারা তো জানেন পানিটা বাড়তেও পারে, তো আপনার এই জীবনের একটা ঝুঁকি নিয়ে কিন্তু বসেছিলেন। এই যে বাড়ি বাদুর অনেকে চলে গেছে, আপনারা জান নাই? তো আপনার খাবার দাবার কিভাবে আয়োজন করেছেন, ব্যবস্থা করেছেন? খাবার দাবার তারা 2 দিন করে শুকনা খানা দিছে। মানে কারা দিয়েছে শুকনা খাবার? বিস্কুট মুড়ি এদের হলাই গিয়ে আনি দিয়েছে, কনে দিছে বাজি হিন কইতে। বুঝতে পারি। ত্রাণ আপনারা পেয়েছেন, বিস্কুট মুড়ি পেয়েছেন, খাবার পেয়েছেন।
আর জমাতে তুলে তো 4 লাখ বস্তা দিছে আচ্ছা হেগুন খাইছি। আপনার কজন পরিবার সদস্য কজন আপনারা? আমরা 3 গিরি আজ 3 গিরি রয়ে গেছে। রয়ে গেছি। 3 গিরি কি আপনার আত্মীয় স্বজন? আজ ইগল অভাবে ধরে বিয়া দিছি, বাড়িতে রাখছি, গে ঘরে থাকে গে ঘরে। ও আচ্ছা আচ্ছা, তাহলে তারাও কিন্তু থেকে গেছে। হ্যাঁ বন্যার ফলে এরা কোথাও যায়নি না। তাহলে আপনার পানি যেটুকু উঠেছে বললেন, যেমন আপনার পানি কতটুকু উঠেছেন আপনি বললেন? মানে আরে আঙ্গ ঘরে না মানদালাতি কইছে, মাজা সমান হয়েছে আপনার ঘরে। মানে তাকারে ইয়ালাতি কইছে, ইয়ানে ইয়ালাতি কইছে। ঘরে ভিটা তো আপনি উঠাচ্ছে, যেহেতু ভিটাটা উঁচু হ্যাঁ সেহেতু আপনার মাজা পরিমাণ মানদা পরিমাণ পানি হয়েছে। হ্যাঁ তাহলে একারে অর্ধেক। কোন ঘরে? এই ঘরে এনিতে একারে অর্ধেক। এই ঘরে অর্ধেক হয়েছে না? একারে কাট দেখেন জেনে কাটলাতি কইছে। ও আচ্ছা, কাঠের মাথা পর্যন্ত হয়েছে পানি। হ্যাঁ এই ইয়ালাতি কইছে। আর তারপর গরু কোথায় ছিল? গরু গরুগুন খালি একটা নান মার্গো বাড়ি দিয়ারে দিছিলাম। আপনার মায়ের বাড়ি কোথায়? মার্গো বাবু হইছমেদি। কোন জায়গায়? এতে 2-3 তো ওখানে পানি উঠে নাই? মার্গো হেমে উঠে না, খালি আঙ্গ ইয়ানে উঠছে। ওই যে আপনার নদী, ছোট ফেনী নদীর কাছে বলে, নদীতে যখন জোয়ার আসতো হ্যাঁ তখন পানি আরো বেড়ে যেত। হ্যাঁ আচ্ছা, আপনাদের এই যে এই বন্যার সময় আপনারা যেভাবে ছিলেন, এখন বন্যার পানি নেমে গেছে, হ্যাঁ। তো বন্যার সময় যেভাবে ছিলেন আপনাদের ভিতরে ভাবনাটা কিরকম, কি ভয় কতটুকু ছিল? মানে ভয় আর কি রুম বাবুরে কই রাঙ্গ বেড়া নাই, বেড়া মারা গেছে 16 মাস 17 মাস, তো কর বেড়া নাই গে হুটকালে ও হুজুর করে লই বুকে করে লই সৈরে মা বউ দিছি আঙ্গ কোনো আনা যাবে জায়গা নাই। মা বাপেরা বাপি বাপ নাই, মা গে এ রাঁধি হইছে বাইরে করলো, তো আর কোনো স্টেগানো নাই, স্বামীর কুল্য কে নাই, তো কোনো মিয়া যায় না, কই আল্লাহ মালিকের মত করি এলাকা আঙ্গ আঙ্গ তো একবার আর সাথ নাই। মানে ছেলে মেয়ে নিয়ে বসে আছেন? আপনার কজন ছেলে মেয়ে কজন? এই যে ছেলে একজন মেয়ে 3 জন। ছেলের বয়স কত হয়েছে? হ্যাঁ তার 26 বছর। সেইটা ছেলে থাকে এখানে? হ্যাঁ ছেলের ঘর আর ও ছেলে থাকে, ছেলে বিয়ে করেছে? হ্যাঁ করাইছি। তাহলে সবাই মিলে এখানে ছিলেন। এই বন্যায় আপনার কাছে কেমন লেগেছে? আর ডরে কুলজা লাগে নেই। আগে দেখেছেন এই বন্যা? দেখেছেন আর কখনো? না দেখি নাই, এই প্রথম দেখছেন? আপনি দেখেছেন কখনো? তো দেখছি আজ ছোটবেলা না, এইভাবে বন্যা হয়েছে দেখেছেন? না দেখছি ছোটবেলা হতে হতে আমরা অমি আসছিলাম না, এত পানি হয়েছে, এত পানি দেখেছেন? এবারে যে পানি হয়েছে এত পানি দেখেছেন? না না এবারে রানী আপনি তো দেখেন নাই, উনি যা দেখেছে আপনি এত পানি দেখেন নাই। না তাহলে এবারে প্রথম বন্যায় যেভাবে মানুষকে আক্রান্ত করেছে, ডরে তো করলে এখন আপনি তো ভয় আছে আবার কখন সে পানিটি আসে। তো বাবু আর বলেও কুলার না, বলেও কুলার না, খালি লাশে উতরেছি। মানে কখন আবার পানিটি আসে আপনারা ভয়ে আছে। হিরি আইবজন খালি ডরাই। এই যে আপনার আসেনি দিদার মতো। এই যে আপনারা শুনতে পেলেন, ওনারা যে ঘরটিতে বসবাস করছে, যেখানে ছোট নদীর পাশে ওনাদের ঘর বসবাস করছে, ওনারা আতঙ্কিত কখন আবার ফিরে আসে বন্যা, কখন আবার ফিরে আসে পানি, কখন আবার এই যে ঘরটিতে যারা ছিলেন বা যারা অন্যত্র গিয়েছেন তারা আবার কখন অন্যত্র যেতে হয়, আবার যারা এই ঘরটিতে ছিলেন তারা আবার কোন পর্যায়ে থাকতে হয়, আতঙ্কিত।